আমাদের চারপাশে অনেক শব্দ হচ্ছে, কিন্তু তার মধ্যে যেগুলো 20-তে আছে এবং 20,000 এর মধ্যে যা যা সাউন্ড আছে সেগুলোই আমরা কিন্তু শুনতে পাই। ঠিক আছে? তো এখান থেকে দেখতেই পেলে তোমরা বেসিক্যালি আমাদের যে শব্দ সেটা যদি হচ্ছে 20 থেকে 20,000 হার্টজ এর মধ্যে হয় তাহলে আমরা শুনতে পাবো।